রাতের শহরটা আজ অদ্ভুত নিস্তব্ধ। রাস্তার লাইটের নিচে জল টপটপ করে পড়ছে, মনে হয় একটু আগেই বৃষ্টি থেমেছে। কাঁচের ওপর এখনও ছোট ছোট ফোঁটা জমে আছে। গন্ধটা পুরনো, সেই মাটির গন্ধ, যেটা একসময় রোহিত আর মীরা একসাথে হাঁটতে হাঁটতে নিঃশ্বাসে নিয়েছিল। অনেক বছর পেরিয়ে গেছে, তবুও এই বৃষ্টির রাতে রোহিতের মনে হয় শহরটা একই আছে, শুধু মানুষগুলো বদলে গেছে। হাতে পুরনো একটা ছাতা, কফির দোকানের সামনে দাঁড়িয়ে আছে সে। জানালার ভেতর থেকে ভেসে আসছে এক পরিচিত হাসি। সেই হাসিটা ঠিক যেমনটা একসময় তার কানে বাজত, যখন মীরা বলতো, তুমি না সব কথায় হেসে ফেলো। সেই হাসিটা আজও মনে আছে, কিন্তু মানুষটা হারিয়ে গেছে। রোহিত এখন একজন ফটোগ্রাফার। শহরের আলো, মানুষের মুখ আর রং এসব বন্দি করে রাখাই তার কাজ। কিন্তু কোনো ছবিতেই মীরার মুখ খুঁজে পায় না। ওরা একসময় একসাথে ছিল, কলেজের সময়। বৃষ্টির দিনে একসাথে ভিজিয়ে ক্লাস বাদ দেওয়া, বইয়ের পাতায় শুকনো কাশফুল রাখা, একে অপরের চোখে নিজের পৃথিবী দেখা, সবই ছিল। তারপর একদিন মীরা শহর ছেড়ে চলে গেল, কারণ জীবন সবসময় গল্পের মতো হয় না। রোহিত ভেবেছিল সময় গেলে সব ভুলে যাবে, কিন্তু কিছু মুখ সময়ও মুছে দিতে পারে না। আজ হঠাৎ সে ফিরে এসেছে এই কফি শপে, যেখানে শেষবার দুজনে বসেছিল। মীরা বলেছিল, আমরা যদি একদিন হারিয়ে যাই, তুমি আমায় ছবি এঁকে রেখো, জানো, আমি থেকে যাই। তখন রোহিত হেসে বলেছিল, তুমি হারাবে না, তুমি আমার চোখে থাকবে। কিন্তু সেই চোখ আজও ভিজে। দোকানের ভিতরে গিটার বাজছে, মৃদু সুর, সেই পুরনো দিনের মতোই, আর বাইরে বাতাসে মিশে আছে স্মৃতি। রোহিত জানালার ভেতর তাকিয়ে দেখে একটা মেয়ের চুল উঠছে, কফির তাপ হাতে। পাশ ফিরে তাকাতে বুকটা কেঁপে ওঠে। মীরা। সময় থেমে গেল। মীরা এখন অন্যরকম, মুখে বয়সের ছাপ, কিন্তু চোখে সেই আগের আলো, সেই দৃষ্টিটা যা একসময় রোহিতের দিন শুরু করত। সে দরজা ঠেলে ভেতরে ঢোকে। মীরা তাকায়, প্রথমে চিনতে পারে না, তারপর ঠোঁটে আস্তে হাসি ফুটে ওঠে। রোহিত বলে, তুমি এখনো কফিতে 1 চামচ চিনি দাও। মীরা মৃদু হেসে বলে, তুমি এখনো বৃষ্টি পছন্দ করো। ওরা চুপ করে বসে থাকে, সময় যেন ফিরে গেছে বছর 10 আগে। কফির গন্ধে, সুরের ভিতর মীরার চোখে জমে থাকা জল রোহিতের চোখে প্রতিফলিত হয়। ওরা কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। অনেক কথা আছে, কিন্তু বলা হয় না, কারণ কিছু সম্পর্কের ভাষা থাকে না, শুধু অনুভূতি থাকে। মীরা বলে, তুমি এখনো ছবি তোলো? রোহিত মাথা নাড়ে, তুলি, কিন্তু তোমার ছবি তুলতে পারিনি। মীরা নিচু চোখে বলে, সব ছবি তোলা যায় না, কিছু শুধু মনে থাকে। ওরা চুপ করে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়, টুপটাপ শব্দে যেন পুরনো দিন ফিরে আসে। রোহিত হঠাৎ বলে, তুমি সুখে আছো? মীরা একটু হেসে বলে, সুখ এখন একটা শব্দ যেটা আমি মাঝে মাঝে শুনি, কিন্তু ছুঁতে পারি না। রোহিত তাকিয়ে থাকে, চোখের ভিতর হাজারটা প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। দোকানটা বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, বাইরে বৃষ্টি থামছে না। মীরা বলল, তুমি কি এখনো বৃষ্টিতে হাঁটো? রোহিত বলল, আজ হাঁটব, যদি তুমি থাকো। মীরা কিছু বলল না, কেবল দরজা খুলে বাইরে বেরিয়ে গেল, ছাতাটা ভাগ করে ধরল। দুজন একসাথে হাঁটতে লাগল ভিজে রাস্তায়। একটাও কথা নেই, শুধু জলের শব্দ, বাতাসে ভেসে আসছে কফির গন্ধ, আর মনে হচ্ছে সময়টা পিছিয়ে গেছে। বৃষ্টির ফোঁটা মীরার মুখে পড়ছে। সে বলল, জানো, আমি মাঝে মাঝে ভাবি যদি আমরা থেকে যেতাম তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। রোহিত মৃদুস্বরে বলল, গল্পটা শেষ হয়নি, শুধু সময় থেমে গেছে। মীরা হেসে বলল, সময় থেমে থাকে না, আমরা থেমে গেছি। ওরা হাঁটছে, শহরের আলো ঝাপসা, বৃষ্টিতে নরম কুয়াশা, দূরে ট্রেনের শব্দ, ভেজা মাটির গন্ধ, সব মিশে গেছে এক অনুভূতিতে, যেখানে ভালোবাসা আছে, কিন্তু দখল নেই। রোহিত বলল, তুমি কি কখনো আমার কথা ভেবেছ? মীরা বলল, প্রতিদিন না, কিন্তু যখন বৃষ্টি পড়ে তখন সব মনে পড়ে। রোহিত চুপ করল, কারণ সেই উত্তরটাই সে এত বছর ধরে খুঁজছিল। বৃষ্টির ভেতর হাঁটতে হাঁটতে মীরা বলল, আমরা হয়তো ভুল সময় ভালোবেসেছিলাম। রোহিত বলল, হয়তো ঠিক সময়ে, কিন্তু আমরা বুঝতে পারিনি। রাস্তাটা তখন প্রায় নিঃশব্দ, কেবল টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়ছে। বাতাসে কুয়াশার সঙ্গে মিশে আছে অতীতের গন্ধ। রোহিত আর মীরা পাশাপাশি হাঁটছে, কারোর মুখে কোনো কথা নেই, কিন্তু চারপাশে এত সব শব্দের ভেতরেও যেন তাদের নীরবতা সবচেয়ে জোরে বাজছে। একসময় যে শহরের গলি তারা দুজন একসাথে পার হতো, আজ সেই পথ আর ফিরে এসেছে, কিন্তু বছরগুলো যেন তাদের মধ্যে দেওয়াল তুলে দিয়েছে। রোহিত মাঝে মাঝে চুপি চুপি মীরার দিকে তাকায়, সেই চোখ, সেই চুল, সেই ভিজে গন্ধ, সবই একই রকম, শুধু সময়ের ছায়া পড়েছে তাতে। মীরা বলল, তুমি জানো, এই শহরটা আমাকে আর শান্তি দেয় না, সব জায়গায় তোমার স্মৃতি। রোহিত হেসে বলল, স্মৃতি ভালো জিনিস না? মীরা মাথা নাড়ল,
স্মৃতি সুন্দর, কিন্তু বেঁচে থাকতে দেয় না। বৃষ্টি একটু থেমেছে, রাস্তার পাশে একটা পুরনো বুক স্টল, ছাতার ভেতর দুজনে দাঁড়িয়ে আছে। রোহিত তাকিয়ে দেখল, তাদের একসাথে পড়া বই, শেষ বিকেলের আলো, এখনও ওই তাকিয়ে আছে। পাতা হলুদ হয়ে গেছে, তবু অক্ষরগুলো অটুট আছে। সে একটা কপি তুলে বলল, তুমি মনে করো এই বইটা আমরা একসাথে পড়েছিলাম? মীরা মৃদু হেসে বলল, তোমার পড়া মানে আমি শুধু তোমার চোখে তাকিয়ে থাকতাম, বইটা কখনো শেষ করতে পারিনি। রোহিত বলল, তবুও গল্পটা আমরা শেষ করিনি। দুজনেই চুপ করে গেল। দোকানবার চা খেতে ডাকল, কিন্তু তারা নড়ল না। একটা ট্যাক্সি পাশ দিয়ে গেল। মীরা হঠাৎ বলল, আমি চলে যাচ্ছি কয়েকদিনের মধ্যে, অন্য শহরে। রোহিত একটু চুপ করে থাকল, তারপর শান্ত গলায় বলল, তুমি আবার হারাবে? মীরা বলল, না, এবার হারানো না, এবার শুধু দূরে থাকা। রোহিত বুঝল, কিছু দূরত্ব কখনো শেষ হয় না, শুধু তার অভ্যাস হয়ে যায়। ওরা একটা ছোট পার্কে ঢুকল, যেখানে আগে তারা বিকেল কাটাত। এখন ঘাসে জল জমে আছে, বেঞ্চটা ভিজে, কিন্তু মীরা তবুও বসে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি জানো আমি কতবার এই জায়গায় একা এসেছি? রোহিত বলল, আমি জানতাম, কারণ আমি প্রায়ই এখানে এসে তোমায় খুঁজেছি। দুজনেই হেসে ফেলল, সেই হাসিটা যেন অনেক বছর পর ফিরে এলো। ভিজে মাটির ওপর, ভিজে পাতার নিচে, নরম আলোর ভেতর। রোহিত বলল, আমি এখনও তোমার একটা ছবি রাখতে চেয়েছিলাম, শুধু চোখের। মীরা বলল, ছবি নয়, মনে রেখো, কারণ ছবি একসময় মলিন হয়ে যায়, কিন্তু মন যদি সত্যি মনে রাখে, তখন বছর কেটে যায় তবুও মুছে যায় না। রোহিত নিজু গলায় বলল, তুমি মুছে যাওনি। মীরা বলল, তুমি তো আমাকে যেতে দাওনি। দূরে ট্রেনের হুইসেল শোনা গেল, বাতাসে আবার হালকা বৃষ্টি শুরু। টুপটাপ ফোঁটা তাদের মুখে পড়ছে, তারা দুজনেই নিঃশব্দে তাকিয়ে আছে সামনের দিকে। যেন কোনো কথার প্রয়োজন নেই, শুধু এই মুহূর্তটাই যথেষ্ট। মীরা বলল, তুমি জানো আমি কতবার এই জায়গায় একা এসেছি? রোহিত বলল, আমি জানতাম, কারণ আমি প্রায়ই এখানে এসে তোমায় খুঁজেছি। দুজনেই হেসে ফেলল, সেই হাসিটা যেন অনেক বছর পর ফিরে এলো। ভিজে মাটির ওপর, ভিজে পাতার নিচে, নরম আলোর ভেতর। রোহিত বলল, আমি এখনও তোমার একটা ছবি রাখতে চেয়েছিলাম, শুধু চোখের। মীরা বলল, ছবি নয়, মনে রেখো, কারণ ছবি একসময় মলিন হয়ে যায়, কিন্তু মন যদি সত্যি মনে রাখে, তখন বছর কেটে যায় তবু মুছে যায় না। রোহিত নিজু গলায় বলল, তুমি মুছে যাওনি। মীরা বলল, তুমি তো আমাকে যেতে দাওনি। দূরে ট্রেনের হুইসেল শোনা গেল, বাতাসে আবার হালকা বৃষ্টি শুরু। টুপটাপ ফোঁটাবাদের মুখে পড়ছে, তারা দুজনেই নিঃশব্দে তাকিয়ে আছে সামনের দিকে। যেন কোনো কথার প্রয়োজন নেই, শুধু এই মুহূর্তটাই যথেষ্ট। মীরা বলল, তুমি কি মনে করো আমাদের গল্পের শেষ কেমন হবে? রোহিত হেসে বলল, হয়তো এমনই এক বৃষ্টির রাতে, যখন আমরা আবার একে অপরকে না দেখে চলে যাব। মীরা মাথা নিচু করল, চোখের কোণে জল জমে উঠল। সে বলল, আমাদের গল্প শেষ হবে না, শুধু থেমে যাবে। তারা হাঁটছে, শহরের আলো ঝাপসা হচ্ছে, বৃষ্টিতে ভেজা পথ চকচক করছে। হঠাৎ একপাশে একটা পুরনো সিনেমা হল, নাম নন্দন। ওখানেই একদিন ওরা প্রথম দেখা করেছিল, প্রথম সিনেমা দেখেছিল একসাথে। রোহিত বলল, চলো একবার ভেতরে যাই। মীরা একটু থেমে বলল, ওখানে এখন সিনেমা চলে না, শুধু পুরনো ছবির পোস্টার ঝুলে আছে। রোহিত বলল, তবুও দেখা যাক। ওরা ভেতরে ঢুকল, অন্ধকার হলঘর, ভাঙা চেয়ার, বাতাসে ধুলো আর পুরনো কালি, তবুও সেখানে একটা অদ্ভুত শান্তি। মীরা বলল, এখানে আমাদের সময় থেমে আছে। রোহিত বলল, তুমি কি আবার ফিরে আসবে? মীরা মৃদু হেসে বলল, আমি কখনো যাইনি, আমি এখনও এখানেই আছি, শুধু তুমি দেরি করেছ। রোহিত তাকিয়ে রইল, আলো অন্ধকারের ভেতর মীরার মুখটা মিলিয়ে যাচ্ছিল। সে বুঝল, সময় চলে গেছে, কিন্তু ভালোবাসা থেকে গেছে ঠিক আগের মতো। বাইরে বেরিয়ে এসে রোহিত আকাশের দিকে তাকালো, মেঘ সরে গিয়ে চাঁদ দেখা দিয়েছে। মীরা বলল, দেখো, চাঁদটা ঠিক আগের মতো, কিন্তু আমরা আগের মতো নই। রোহিত বলল, হয়তো আমরা অন্যরকম হয়েছি, কিন্তু চাঁদ আমাদের মতোই একা। মীরা হেসে বলল, ভালোবাসা হয়তো একাকিত্বেরই আরেক নাম। ওরা আবার হাঁটতে শুরু করল, বৃষ্টি থেমে গেছে, বাতাসে হালকা ঠান্ডা, গাছের পাতায় ফোঁটা জমে ঝরে পড়ছে, চারপাশে একটা অদ্ভুত শান্তি। মীরা ধীরে বলল, তুমি জানো আমি কখনো তোমাকে ভুলিনি, শুধু জীবনটা অন্যদিকে নিয়ে গেছে। রোহিত উত্তর দিল, আমি তো জানতামই, সময় তোমাকে নিতে পারবে না। ওরা একটা সেতুর ওপরে এসে দাঁড়াল। নিতে বয়ে যাচ্ছে নদী, জল ধীরে ধীরে বয়ে যাচ্ছে, শহরের আলো প্রতিফলিত হয়ে নদীর বুকে নাচছে। সেই মুহূর্তটা এত নিঃশব্দ যেন পৃথিবীতে শুধু ওরা দুজন। মীরা বলল, তুমি কি ভাবো আমরা যদি তখন একটু সাহসী হতাম? রোহিত বলল, তাহলে হয়তো আজ আমরা একসাথে থাকতাম, কিন্তু হয়তো তখন এই মুহূর্তটা পেতাম না। মীরা চুপ করে রইল। রোহিতের দিকে তাকালো, চোখে জল, ঠোঁটে টুপের হাসি, যেন ভালোবাসা আর বিদায় একসাথে এসে মিশে গেছে।
নদীর ওপারে আলো নিভছে, রাত আরও গভীর, দুজনের ছায়া মিশে যাচ্ছে অন্ধকারে। তবুও তাদের নিরবতা সব শব্দের চেয়ে জোরে বাজছে। ভোরের আলো তখন ধীরে ধীরে আকাশ ছুঁয়ে উঠছে। মেঘের ফাঁকে হালকা রোদ, কিন্তু বাতাসে এখনো বৃষ্টির গন্ধ। শহরটা নিস্তব্ধ, কেবল দূরে কাক ডাকছে, আর নদীর ধার থেকে ভেসে আসছে হালকা হাওয়া। রোহিত এখনও সেই ছাদের ওপর দাঁড়িয়ে। রাতের শেষ ফোঁটা বৃষ্টি এখনও তার কপালে পড়ে গড়িয়ে নামছে, যেন মীরার স্পর্শের মতো। সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, মন ভরে আছে এমন এক শূন্যতায় যা একই সাথে ভারী, তবুও শান্ত। রোহিতের মনে পড়ছে সেই হাঁটা, সেই কথাগুলো, মীরার চোখের জল, তার হাসি, বিদায়ের শেষ মুহূর্ত, সবকিছু যেন একসাথে ফিরে আসছে। সেই পকেট থেকে পুরনো চিঠিটা বের করল, মীরার লেখা। কালি একটু ম্লান হয়ে গেছে, তবুও অক্ষরগুলো অটুট আছে। যদি একদিন দূরে যাই, যেন আমি তখনও তোমার আকাশেই থাকব। রোহিত মৃদু হাসল আর বলল,